আসাদুল ইসলাম ভাই পাবনা না। তো বন্ধুরা সুখবর সুখবর সুখবর, ক্যানন ইউএস M50 Mark II মিররলেস বডিটার কিন্তু দাম কমলো। মেড ইন জাপান বডি, সাথে কিন্তু আপনারা 1545 IS STM কিট লেন্স ফ্রি পেয়ে যাচ্ছেন। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল ডিজিটাল কালেকশন। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন ক্যানন ইউএস M50 Mark II, ক্যানন ইউএস M50 Mark II মিরর লেন্স বডিটা আজকে আমরা আনবক্সিং করব, তার পাশাপাশি সেটার আপডেট প্রাইস দিব। তার আগে যদি বলতে চাই বন্ধুরা দেখতে পারতেছেন আমার এই ডেস্কে কিন্তু কি পণ্য আছে ওইটা যদি এক ঝলক আমি আপনাদেরকে দেখাই। R6 Mark II, তার পাশাপাশি ক্যানন ইউএস R8 এবং R10, R7, ইউএস RP, R5, R6 সব ধরনের বডি কিন্তু মিরর লেন্সের অ্যাভেলেবেল বন্ধুরা। R100, R50, তার পাশাপাশি এখানে কিন্তু ক্যানন DSLR বডি আপনারা দেখতে পাচ্ছেন 850, ক্যানন ইউএস 850D, তার পাশাপাশি 90D এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 6D Mark II ফুল ফ্রেম বডি বন্ধুরা। 5D Mark IV এটাও কিন্তু ফুল ফ্রেম, 200D, তার পাশাপাশি কিন্তু 250D M50 Mark II সব ধরনের বডি এবং লেন্স কিন্তু অ্যাভেলেবেল। আর যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ঢাকার বাইরে থেকে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা নাম্বারটা SMS করবেন, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। সবচেয়ে কম দামে মিরর লেন্স বডিটা আজকে আমরা আনবক্সিং করবো এবং এটা আপডেট প্রাইস দিল। দাম কমলো নাকি বাড়লো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে কিন্তু 24.1 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন, 4K ভিডিও হবে, ডুয়েল স্ক্রিন, তার পাশাপাশি টাচ স্ক্রিন, ওয়াইফাই, ব্লুটুথ সব ধরনের অপশন পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু 1545 IS STM একটি কিট লেন্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকে আমরা আনবক্সিং করব ক্যানন ইউএস M50 Mark II ক্যামেরাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেল বন্ধুরা, দেখতে পারতেছেন ইউজার ম্যানুয়াল গাইড কিন্তু চলে আসলো আমার হাতে। অনেক মোটা ভাই, ইউজার ম্যানুয়াল গাইড কিন্তু চলে আসছে। এসি কর্ড আপনারা পেয়ে যাচ্ছেন। বডি বিসমিল্লাহির রহমানির রহিম, বডি কিন্তু আমার হাতে চলে আসলো। একটু যদি আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর জোস চমৎকার একটা বডি। বিশ্বাস করেন হাতে না নিলে বোঝা যাবে না আসলে কী জিনিস, একেবারে কম্প্যাক্ট পিচ্চি একটা বডি। ভিউ ফাইন্ডার কিন্তু দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে, ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায়। মেড ইন জাপান বন্ধুরা, মিরর লেন্স বডি অনেক সুন্দর, যে কোনো ধরনের মাইক্রোফোনও সাপোর্টেড, HDMI কেবল, USB কেবল এগুলি আপনারা আসলে ইউজ করতে পারবেন। কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ক্যানন ইউএস M50 Mark II ক্যামেরাটার আপডেট প্রাইস এই মুহূর্তে 73,000 টাকা। এই মুহূর্তে 73,000 টাকা প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ অ্যান্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথা রাখবেন বন্ধুরা। তার পাশাপাশি এখানে কিন্তু আরেকটা লেন্স আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি, যে লেন্সটা পাচ্ছেন ওইটাও যদি একটু দেখাই। একটা লেন্স আপনারা পেয়ে যাচ্ছেন লক সিস্টেম, হ্যাঁ প্রফেশনাল লেন্সে যেরকম লক থাকে এটা কিন্তু লক সিস্টেম। একটি 1545 IS STM কিট লেন্স ফ্রি পেয়ে যাচ্ছেন। একটি কিন্তু অরিজিনাল ব্যাটারি পাচ্ছেন বন্ধুরা, বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন এবং একেবারে ইনটেক সিলগলা কিন্তু একটি চার্জার আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলাই কিন্তু সাধারণত থাকে বন্ধুরা। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু অ্যাকশন ক্যামেরা, DSLR ক্যামেরা এবং মিরর লেন্স ক্যামেরা পাওয়া যায়। সব ধরনের পণ্য কিন্তু অ্যাভেলেবেল বন্ধুরা, সব ধরনের পণ্য অ্যাভেলেবেল। তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানে বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।